अकेले नेपाल में हूँ। बांग्लादेश में जाएंगे हम लोग, बांग्लादेश में जाएंगे, हमारा पूरा खानदान हमारे बांग्लादेश में है, हम अकेले नेपाल में हूँ। सामाजिक जोगाजोग माध्यमे निकोसेर 37 बचर पर नेपाल थेके देशे फिरलेन मायेर नारी श्रीराधन, सेदिनेर किशोरी आजकेर बयस्का नारी। नारी तो भोग्यपूर्ण नय, मिथ्या प्रलोभने पाचारेर परपरई एकाधिक हाथ बदल होते हयेछे ताके। अवशेषे नेपाले बिक्री हयेओ बेधेछेन सुखेर घर, ছেড়েছেন বাবা মা ও পরিবার পরিজনকে, অবশেষে সন্ধান মিলেছে স্বজনদের। নেপালে জন্ম নেওয়া পুত্র ও পুত্রবধূকে নিয়ে বেনাপোল দিয়ে 3 সদস্যের পরিবার এসেছে বাংলাদেশে। নেপালে রেখে আসা হয়েছে স্বামী ও শ্বশুরকে। আজ স্বজনদের কাছে পেয়ে পরিবারে বইছে আনন্দ অশ্রু, আনন্দের বন্যা। ভুক্তভোগী ও স্বজনেরা জানান, কিশোরী বয়সে স্থানীয় এক দালালের খপ্পরে পড়ে ভারতে পাচার হয় সারসার ত্রিমোহনী সামলাগাছি গ্রামের মৃত আব্দুল আজিজের কিশোরী কন্যা নাসিমা খাতুন। ভারতে বিক্রি করে দেওয়া হয় তাকে। কলিকাতা ও বোম্বে অমানসিক নির্যাতন শেষে বিক্রি করে দেওয়া হয় নেপালে। সেখানে সুন্দরী তরুণীকে ঘর মালিকের ছেলের সাথে বিবাহ দেওয়া হয়। পাচার হওয়া কিশোরীর গর্ভে জন্ম নেয় শিশুপুত্র। এক পর্যায়ে শিশুটি বড় হয়ে মামার বাড়ি দেখার স্বপ্ন দেখে। মায়ের ঠিকানা মতে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারে মামার বাড়ি যশোরের সারস্বত উপজেলার ত্রিমোহিনী সামলাগাছি গ্রামে। সোমবার মাকে নিয়ে সস্ত্রীক বাংলাদেশে আসেন তারা। সেদিনের পিছনে ফেলে আসা স্মৃতির কথা বলতেই আবেগ আপ্লুত হয়ে পড়া পাচার হওয়া নাসিমা খাতুন ও পুত্রবধূ মাহবুব খান এবং পুত্রবধূ রেশমা খান বলেন, মা ও বাবার বাড়িতে আনতে পেরে তারা খুব খুশি। তো ইয়ে মেরি মা হ্যাঁ ইয়ে ওয়াইফ হি 35-36 বর্ষ পহলে বাংলাদেশ সে নেপাল পৌঁছ গই থি। তো ইনকো ঢুঁড়তে বক্ত ইতনা সময় লাগ গয়া, ইনকা পরিবার ঢুঁড়তে ঢুঁড়তে সোশ্যাল মিডিয়া সে ঢুঁড়া ভি। तो अभी फिलहाल हम लोग अपने बांग्लादेश में ही हैं, माँ के मातृभूमि में हैं। तो हम लोग बहुत खुश हैं, अभी ईद का त्यौहार भी है तो इसलिए यहाँ पे आए। अब सबसे मुलाकात भी हुआ, बहुत अच्छा लग रहा है, बहुत खुशी है हम लोग। इसलिए हम आके बहुत रो, बाहर जाने का बहुत रोए। हमको बहुत मारता था, मारधूर करता था, नहीं जाना है बांग्लादेश, नहीं जाना, तुमको नेपाल में रहना है। देहात में गांव गिरा में ले जाकर शादी किए, मतलब आदमी भी अच्छा था, बाकी बहुत दुख दिए हमें, इतना जवान बहुत दुख दिए अपने बेटा के। हम अपने बेटा नहीं था, हम खेत बाड़ी करें बहुत दुख पाए, खाना साना नहीं पाए, बहुत दुख काटे अपन ज़िंदगी में, बहुत दुख काटे। हमारे ससुर बोले तुम जाओ यहाँ से, तुम शहर बाजार के हो, तुम नहीं रह पाओगे, खेत बाड़ी नहीं कर पाओगे, तुम जाओ बाहर जाओ, हम नहीं रखेंगे। हमारे ससुर बोला नहीं नहीं जाएगा, हमारे पास रहेगा। इंडिया हमको लेकर गए, हमारे ट्रेन में बैठा दिए। लेडीज़ बोले तुम यहीं बैठो, हम आते हैं। और पुरुष आदमी से पैसा लिए, वो आदमी हमारे पास बैठे, वो पुरुष मैंने बोले कि वो आदमी लेडीज़ नहीं आएगी, और तुम चलो हमारा साथ। हम लेकर गए, हम बोली नहीं हम नहीं जाएंगे, हम बांग्लादेश जाएंगे। पुरुष बोले कि नहीं तुम चलो हमारा साथ, तुम्हारा पैसा हम दिए आदमी लेडीज़ का, तुम हमारा साथ चलो, तुम्हारा इतना अच्छा घर में शादी करेंगे, अच्छा घर में क्यों देंगे, तुम्हारा सुखी संसार होगा। तो हम बोले हम तो नहीं जाने कि कहाँ हमको ले जाता है, कौन नहीं जाता। हम लेकर गए गोरखपुर से लेकर, हम बहुत रोए। हमको बोले तुम रोएगे, तुम्हारा ट्रेन से बहा देंगे नीचे, तुम चुप लग के तुम बैठो, तुम मत रोना। हमारे ले आके गई नेपाल से होकर, हम वहाँ से पैसा लिए, पैसा लेकर अपन घर पे आए। हमसे नहीं बताए, हमारे ससुर है, ससुर हमारे वो हमको बताए 10-15 दिन के महीने बाद बताए कि तुम्हारा लोग तुम्हारा टाका लेकर वो आदमी गए वहाँ से, मैं तो यही किए। हम बोले हमको क्यों नहीं बताए, हम अपना देश में जाएंगे, हम लोग बांग्लादेश में जाएंगे, हमारा पूरा खानदान हमारे बांग्लादेश में है, हम अकेले नेपाल में हूँ। সংসারে বউ নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে আর বলছে ও নানি হয়, বলছে নানি নিয়ে যাবে, আমার একটু নিয়ে যাবে, সেটি বলিয়েছে চ নিয়ে যাবো।
অফিস না আমি যাবো না, তাও আবার ওর জোর করে ও নিয়ে গেছে। কোনে নিয়ে গেল? আমি ভারতের মেয়ে, আমি একটা নেবো, আমি নিয়ে আমি আমার বাংলাদেশে মেয়ে একটা নিয়ে আমার ছেলের সাথে আমি বিয়ে দেবো, তাই নিয়ে গিয়ে ও বিয়ে দিয়ে দিয়েছে। আজ এই পর্যন্ত আমার মেয়ে আর খুঁজে পায়নি, আমার লোক আছে আমার কেউ। বছর পরে কত বছর পর আপনার মেয়ের পালেন? এইভাবে চলছে বহুত কথা, তো হাজার হাজার কথা, তো আমি বললাম না বেশি আমি বলতে পারছি নি, আমি বলতে পারিনি আমার খুব এখন আমার ওই মেয়ে। স্থানীয় ও স্বজনেরা দীর্ঘ 37 বছর পর ফিরে পেয়ে আবেগ আপ্লুত তারা। প্রতিবেশীরাও জানান নিখোঁজ কিশোরী আজ বৃদ্ধ হলেও দেশে ফিরেছে, এ প্রাপ্ত সুখ ও আশা পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের। স্বজন ও স্থানীয়রা পারভিনা খাতুন, শামসুন নাহার ও ডাক্তার ইসাক আলী বলেন, দীর্ঘদিন পর ফিরে পাওয়া অনুভূতি আনন্দ প্রকাশ করার মতো নয়, এজন্য হারিয়ে যাওয়া মূল্যবান সম্পদ ফিরে পাওয়া। অমানবিক এই পাচারের সাথে জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার দাবি জানান এলাকাবাসী। খাতুন আমার ননদ হয়, ওনাকে আমাদের গ্রামের একটা মহিলা সুলতানের বউ, সে কাজে দেওয়ার নাম করে নিজে ভারতে বিক্রি করে দিল, ভারত থেকে ওনাকে নেপালে পাচার করে দেওয়া হয়, নেপালের একজনা কিনে নিয়ে তার ছেলের সাথে বিয়ে দেয়, দেওয়ার পরে ওই জায়গায় উনি হলো সংসার ধর্ম করে। ওনার শাশুড়ি আর ওনার ননদ খুব অত্যাচার করতো, কিন্তু স্বামী আর শ্বশুর খুব ভালো ছিল। বলবেন কি? ওনার ছেলে যখন ছোটো তখন কান্নাকাটি করতো যে আম্মু আমি আমার বাসায় যাবো, তখন মা বলতো আমার কাছে টাকা নেই, পয়সা নেই, আমি কীভাবে নিয়ে যাব। তখন ছেলে বলতো যে আমি বড় হয় ইনকাম করি, তারপর আমার মামার বাসা, তোমার খানদান পরিবার, আমি সব খুঁজে বের করে দেবো তোমাকে। তাই আমাদের পরিচয় ওনার মনে ছিল, উনি সেই সব পরিচয় ছেলের সাথে বললে ইন্টারনেটে ছেড়ে দিল, দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ হলো। আমাদের গ্রামের একটা মেয়ে চলে গিয়েল, তা পেয়েছি আমাদের, আমরা পেয়েছি খুব আনন্দের মধ্যে রয়েছে। গ্রামের একটা মেয়ে এই 36 বছর আগে হারাই গেছিল, তাই আমরা তার খুঁজে পাইছি, সে আমরা খুব এখন গর্বিত। 36 বছর আগে হারিয়ে গিয়েছিল, আমরা তাকে খুঁজে পেয়েছি, একজনের দালালের চক্করে পড়ে বিকৃত হয়ে যাওয়ায় নেপালে তারা এখন নেপাল থেকে ফিরে আসছে দেশে, আমরা খুঁজে পেয়েছি, তাই তো হবে। সে আমাদের এই গ্রামেরই একটা মেয়ে, সে আজ থেকে 36 বছর আগে, আজ থেকে 36 বছর আগে সে ইন্ডিয়ায় পাচার হয়ে যায় একটা গ্রামেরই একটা মেয়ে লোকের মাধ্যমে, এবং সেখান থেকে সে বোম্বে যায়, বোম্বে থেকে তাকে নিয়ে যাওয়া হয়, আর এক দালালের মাধ্যমে নিয়ে যাওয়া হয় নেপালে। তো নেপালে পরস্পরে এখন শুনছি নেপালে খুব ভালো সুন্দরভাবে ছিল, এখানে সেখানে বাচ্চা হয়ে, একটা বাচ্চা তার হয়েছে, সেটা বিয়েও হয়েছে, এবং সে আমাদের এখানে এসেছে, তাকে আমরা পাইয়ে খুব আনন্দিত। সত্যি কোনো ক্রমেই যেন বন্ধ হচ্ছে না নারী ও শিশু পাচার। সেই আদিকাল থেকে এ পর্যন্ত সীমান্তবর্তী এলাকায় সব দেশের সরকার কড়াকড়ি পদক্ষেপ নিলেও যেন কোনো মতেই রোধ করা সম্ভব হচ্ছে না এই অমানবিক মানুষ বিক্রির মতো জঘন্যতম কাজ। একজন মানুষের আদরের কন্যা একজন দালাল পয়সার লোভে বিক্রি করে দেয় কামলোভী অন্ধগলির গলিতে, তার জীবন হয় দুর্বিষহ, জীবনের পাতায় পাতায় বিভিন্ন পুরুষের সোয়ায় জীবনটা যেন সারকার হতে থাকে। তার করুণ হাহাকার, অব্যক্ত চিৎকার, বেদনা জীবনের ঝরে যাওয়ার মতো একটা নিঃসঙ্গ নিঃশংস বিষয় নীরবে সহ্য করতে হয় সেই নারীকে। কিন্তু এই নারীকে বিক্রি করে দেওয়ার বিনিময়ে কয়টা কাগজের টাকা পেয়ে দালাল কত খুশি, বাজার করে নিয়ে আসে সংসারের জন্য, কিন্তু তার জীবনের বাজার হয়ে যায় নষ্ট। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের পছন্দ হলে
আপনাদের আবেগ অনুভূতিতে যদি নাড়া দেয় তাহলে লাইক কমেন্টস করে জানাবেন আপনার ব্যথাতুর মূল্যবান মতামত, শেয়ার করে সুযোগ করে দিবেন অন্যকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করুন এখনই, আমরা থাকি সবসময় আপডেট খবর নিয়ে। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করা থাকলে সাথে সাথে পেয়ে যাবেন আপডেট খবর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। देहात में गांव ग्राम में ले जाकर शादी किए, मतलब आदमी भी अच्छा था, बाकी ने बहुत दुख दिए हमें, इतना जवान ने बहुत दुख दिए अपने बेटा के, हम अपने बेटा नहीं था। हम खेत बाड़ी करें बहुत दुख पाए, खाना साना नहीं पाए, बहुत दुख काटे अपन जिंदगी में, बहुत दुख काटे। हमारे ससुर बोले तुम जाओ यहाँ से, तुम शहर बाजार के हो, तुम नहीं रह पाओगे, खेत बाड़ी नहीं कर पाओगे, तुम जाओ बाहर जाओ, हम नहीं रखेंगे। हमारे ससुर बोला नहीं नहीं जाएगा, हमारे पास रहेगा।